সৌম্য সাসপেন্স চ্যানেলের সমস্ত গল্প শুনতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। শুনতে থাকুন আমাদের আজকের গল্প, নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা টাইপরাইটার। টেনিদার সৃষ্টিকর্তা নারায়ণ গঙ্গোপাধ্যায় মূলত কিশোর সাহিত্যের জন্যই জনপ্রিয়। তার এই ছোট গল্পটি আমরা নিয়েছি মিত্র ঘোষ প্রকাশিত বারিদবরণ ঘোষ ও শীর্ষেন্দু মুখোপাধ্যায় সম্পাদিত 100 বছরের সেরা ভৌতিক এই বইটি থেকে। শুরু হচ্ছে নারায়ণ গঙ্গোপাধ্যায় রচিত টাইপরাইটার। সন্ধেবেলায় দাসের অফিসে ঢুকে দেখলাম ও তখনও বসে বসে কি কতগুলো কাগজপত্র পড়ছে। আমার পায়ের শব্দ শুনে উঠে বলল, তুমি? বললাম, তোমার অফিসে আলো জ্বলছে দেখে ঢুকেছি। এখনো বসে আছো যে বড়? নানা কাজে, তুমি বুঝবে না। সত্যি আমি বুঝতে পারিনি। দাস ব্যবসা করে, কিন্তু কি জাতের ব্যবসা করে সে সম্বন্ধে আজও কোনো স্পষ্ট ধারণা করতে পারিনি আমি। সাপ্লাইয়ের কাজ করে, মর্টগেজ রেখে টাকা ধার দেয়, আরও কি 10 রকমের করে বেড়ায়। তা দাস শুধু নিজেই জানে, ভগবানও জানেন কিনা সন্দেহ। আমি জানতে চাই, কারণ দাসকে জানি সেই কলেজ জীবন থেকে। ইউনিয়নের টাকা সরিয়ে হাত পাকিয়েছিল দাস। তারপর বার্মা ইকুইদের নিয়ে যখন নানা কেলেঙ্কারি হয়, তখন দাস ছিল একজন কন্ট্রাক্টর। সেই থেকে ধাপে ধাপে কত দূরে সে এগিয়েছে সেই সম্বন্ধে কোনো রকম অনুমান করতে সাহস হয়নি আমার। জিজ্ঞাসা করতে পারেন, এসব সত্ত্বেও দুর্জন সংসর্গ করিয়া তার কোনো স্পষ্ট উত্তর দিতে পারবো না। শুধু এইটুকু বলতে পারি, দাসকে আমার ভালো লাগে। অজস্র ত্রুটি থাকলেও একটা দুর্বোধ্য আকর্ষণ আছে ওর ব্যক্তিত্বে। সেটা ওর তীক্ষ্ণ স্মার্টনেসের জন্যই হতে পারে আমার মতে। ওরও সেরিকালচার সম্বন্ধে কৌতূহল আছে বলে মনে হতে পারে। এমনকি ওর বিশেষ ধরনের চুলের ব্যাকব্রাশের জন্যও হতে পারে। কিন্তু মোট কথাটা হলো, সময় পেলে দাসীর সঙ্গে আড্ডা দিতে আমার ভালো লাগে। এই পথ দিয়ে যেতে যেতে ওর অফিসে আলো জ্বলতে দেখে তাই ঢুকে পড়েছিলাম। একটা বেয়ারা নেই, 3 জন কেরানির মধ্যে একজনও না। মস্ত অফিস ঘরটায় সবুজ শেড দেওয়া আলোটার পাশে দাসকে কেমন প্রক্ষিপ্ত মনে হলো। তখনই আমি বুঝলুম, নিঃসঙ্গতা দাসকে মানায় না। ও ড্রয়িং রুমের জীব, ছাদের অন্ধকারে একলা বসে থাকবার জন্য সৃষ্টি নয়। ওর সামনে একটা চেয়ার টেনে নিয়ে আমি বললুম, একলা একলা এতক্ষণ বসে জপের ধন পাড়া দিচ্ছ নাকি? প্রায় তাই। বিশেষ ধরনের ব্যাকব্রাশ করা চুলের উপর দাস সযত্নে একবার হাত বুলিয়ে দিল। এমন কতগুলো কাজ ডান হাত দিয়ে করতে হয়, যা বা হাতকে জানতেই দেবে। তাহলে আমি যাই, বিরক্ত করবো না। আরে বসো বসো। দাস হাসল। কাজটা শেষ হয়ে গেছে। পাশের একটা লোহার ড্রয়ার খুলে তাতে কাগজগুলো রাখলো, লক করে দিয়ে চাবিটা ফেললো ট্রাউজারের পকেটে। তারপর দামি সিগারেটের টিনটা আমাদেরকে ঠেলে দিয়ে বলল, একটা সিগারেট খেয়ে ওঠা যাবে তারপরে। কিন্তু সিগারেটটা ধরাতে গিয়ে জ্বলন্ত দেশলাই কাঠিটার দিকে আড়াআড়ি তাকাতেই আমার নজর পড়ল কোণের টাইপরাইটারটার দিকে। ঢাকনা খোলা, ঝকঝক করছে কিবোর্ড। রোলারটাকে অদ্ভুত মসৃণ মনে হচ্ছে। আর প্রতিক্রিয়াটা বেরিয়ে এলো প্রশ্নের আকারে, তোমার সেক্রেটারি খবর কি? দাসের ঠোঁটের কোণে সিগারেটটা যেন চমকে দুলে উঠল। কোন সেক্রেটারি? আবার কোন সেক্রেটারি? মিস সুলতা পাল। ও। ছাই জমে ওঠার আগেই অ্যাস্ট্রেতে সিগারেটটা ঝাড়ল দাস। কয়েকটা নরম ফুলকি উড়ে গেল পাখার হাওয়ায়। নো ট্রেস। কোনো পাত্তা পাওনি? না। আশ্চর্য, এমন করে কোথায় গেল মেয়েটা? অবজ্ঞা কুঞ্চিত মুখে আবার গোটা কয়েক ফুলকি ঝাড়ল দাস। ওসব মেয়ের কথা ছেড়ে দাও, চেহারাটা ভালোই ছিল দেখেছিলে তো। নিশ্চয়ই পালিয়েছে কারোর সঙ্গে। আমি আশ্চর্য হয়ে বললুম, পালাবার কি ছিল? যতদূর তোমার কাছে শুনছিলুম, কলকাতায় একটা বোর্ডিংয়ে একাই থাকতো। আত্মীয় স্বজন কেউ থাকলে তাদের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। ওর যদি কাউকে ভালো লেগে থাকে, তবে তাকে নিয়ে চোরের মতন পালাবার দরকার ছিল না নিশ্চয়ই। দাস
উদাস ভঙ্গিতে বললে, কে জানে, হয়তো কোনো রাইভেল ছিল। কলকাতায় থাকলে খুন টুন কিছু একটা হয়ে যেতে পারতো। এ ধরনের মেয়েকে নিয়ে কত নুইসেন্স হয় জানোই তো। তা হয়তো হয়, তবে দাসের সেক্রেটারি সুলতা পাল সম্পর্কে এরকম কথা ভাবতে আমার কষ্ট হচ্ছে। মিষ্টি চেহারা শান্ত ধরনের ওই মেয়েটিকে কতদিন আমি নিবিষ্ট মনে ওখানে বসে টাইপিং করতে দেখেছি। সামান্য একটু নিরীহ ঠাট্টাতেও যে মেয়েটির গাল রাঙা হয়ে উঠত, নিচু হয়ে যেত চোখের পাতা, তার মধ্যে ঠিক এইসব জিনিস আমি আশা করিনি। আমি সাহিত্যিক নই, তবু সাহিত্যিকের ভাষায় আমার মনে হলো যেসব মেয়ে প্রথম প্রেমের চিরকুমারী থেকে যায়, সুলতা সেই দলে। কিন্তু সুলতা যে প্রায় 15 দিন নিরুদ্দেশ, এটা ঠিক কথা। কোনো অ্যাক্সিডেন্ট হয়নি, কোনো বিপদে পড়বার মতো কাঁচা মেয়েও সে নয়। অতএব সে পালিয়েছে এটা ধরে নেওয়া যেতে পারে। দাস বললে, সেক্রেটারির ভাবনা নেই, আজও 3 জন ইন্টারভিউ দিয়ে গেছে। তবে মেয়েটা বড় ভালো কাজ করত। তা করত। দাস চুপ করে রইল। একটু আগে যে সিগারেটটায় বারবার টোকা দিচ্ছিল, অনেকটা ছাই জমতেও এবারে সে সেটাকে ছাড়লো না। আমিও চুপ করে বসে বসে ছাইটা কখন ভেঙে পড়ে সেটা দেখবার জন্যে অপেক্ষা করতে লাগলাম। আর ভাবতে লাগলাম, সুলতা এতখানি সাহস পেল কি করে। সুতরাং একটু পরে দাস যখন বলতে যাচ্ছিল এইবার ওঠা যাক, অন্তত ওর মুখ থেকে এই কথাটা বেরিয়ে আসবে বলে আমার মনে হচ্ছিল, ঠিক তখনই ঝমঝম করে বৃষ্টি নেমে বসলো বাইরে। খোলা দরজা দিয়ে ভেজা ধুলোর একটা তপ্ত রুদ্ধশ্বাস চলে এলো ঘরে। দাসের সিগারেট থেকে ছাইটাকে কেড়ে নিয়ে চলে গেল। দাস বললে, বৃষ্টি নামলেছে, গাড়িটাও আনা হয়নি। বললাম, না থামলে বেরোনো যাবে না, বেশ ঘটা করে নেমেছে। ট্রাম পর্যন্ত যেতে গেলে ভিড়ে ফুল করে দেবে। তাই থামুক। দাস বলল, তাহলে একটু বসো, আমি একটা টাইপের কাজ শিখব। উঠে টাইপরাইটার দিকে এগিয়ে গেল দাস। সুলতা সম্পর্কে ভাবনাটা ভুলবার জন্যে আমি একটি বাণিজ্য সংক্রান্ত পত্রিকা ঘুরিয়ে নিলাম টেবিল। তারপর মাল্টিপারপাস স্কিমের ওপর একটা প্রবন্ধ পড়বার চেষ্টা করতে লাগলাম। আলগা মনোযোগের ভেতরে কানে আসতে লাগলো বাইরের বৃষ্টির আওয়াজ, টাইপরাইটারের রোলারে কাগজে ছড়ানো খসখসানি, তারপর খটখটাখট করে গোটা কয়েক টাইপিংয়ের শব্দ। পরক্ষণে দাস হেসে উঠল। হাসি কেন, ব্যাপার কি? আরে আইসো এখানে, দেখো কি মজা হয়েছে। আমি উঠে গিয়ে ওর পাশে দাঁড়ালাম। মজাই করেছে বটে একটা। ওপরে টেন্ডার বলে হেডিং দিয়ে তার নিচে 3বার টাইপ করে বসেছে কি নাম, সুলতা। অবাক হয়ে বললাম, এর মানে? সুলতা পালের নাম টাইপ করছিল। দাস বললে, মানেটা তো আমিও ভাবছি। লিখতে গেলুম টেন্ডার, লিখে বসল সুলতা পাল। তাও একবার না, 3বার। আমি বললাম, তাতে অস্বাভাবিক কিছুই নেই, এতক্ষণ ধরে ওকে নিয়ে আমরা আলোচনা করছি। আর ওর ব্যাপারটাও এত বিস্ময়কর যে মনের ভেতরটা ওর নামটাই খুঁজছিল। অন্যমনস্কভাবে তাই ছেপে দিয়েছি। তাই বল। দাসের মুখের উপর একটা বিষণ্ণ ছায়া নেমে এলো। আজ 1 বছর ধরে এইখানে বসে টাইপ করছি সুলতা, একবারে ঘড়ির কাঁটার মতো। একদিনও কামাই করে, 1 মিনিটও লেট করে, 5 মিনিট আগে ছুটি নিয়ে চলে যায়নি কোনোদিন। এর প্রত্যেকটা চাবিতে সুলতার আঙ্গুল জড়িয়ে রয়েছে। আবার আমরা দুজনে গম্ভীর হয়ে রইল। সুলতার শান্ত মিষ্টি মুখখানা আমি ভুলতে পারছি। দাসের চোখ দুটো কেমন উদাস আর গভীর হয়ে গেছে। আমার জিজ্ঞেস করতে ইচ্ছে হলো, তুমি কি ওকে ভালোবাসতে? বাইরে বৃষ্টি পড়তে লাগলো, ধুলোর তপ্ত শ্বাস নেই। দরজা দিয়ে ঠান্ডা ভিজে বাতাস আসছে। দাস দরজাটা বন্ধ করার কথা বলল। আমি উৎসাহ পেলাম না।
শুধু বৃষ্টির শব্দ, আমাদের চুপ করে থাকা, আর ঘরের ভিতর কোথা থেকে উড়ে আসে একটা চামচিকের চঞ্চল ছায়া। কিছুক্ষণ ধরে স্তম্ভিত হয়ে রইল। দাস স্তব্ধতা ভাঙল। টাইপটা সেরেই ফেলি। কাগজটা খুলে দাস সেটাকে তাল পাকিয়ে নিজের বাস্কেটে ফেলে দিল। জড়িয়ে নিল আরেকখানা। আবার খটখট করে বেজে উঠল টাইপিংয়ের আওয়াজ। আমি টাইপরাইটারের টেবিলের করে দাঁড়িয়েছি। একটানা বৃষ্টির শব্দের মধ্যে টাইপিংয়ের শব্দ একাকার হয়ে গেল। কখনো কখনো স্পেসিং আর ঘন্টার জ্যোতিপতন কানে আসতে লাগলো। কতক্ষণ পরে জানি না, কেন যে তাও জানি না, হঠাৎ আমার চোখ নেমে এলো দাসের টাইপিংয়ের উপর। কি আশ্চর্য, আগাগোড়া ক্যাপিটাল লেটার সাথে কি ছাপছে ও! যা দেখল তাতে কয়েক মুহূর্ত আমার চোখকে বিশ্বাস করতে পারল না। প্রচণ্ড স্পিডে পাগলের মতন দাস যা চেপে চলেছে তা এই। আমি অকপটে স্বীকার করছি যে সুলতা পালকে আমি খুন করেছি, আমার ব্যারাকপুরের বাড়িতে। পুরনো গ্যারেজের ভিতর একটি বড় কেবিনের ট্রাঙ্কে তার মৃতদেহ রয়েছে। আমি তার উপর বলপ্রয়োগ ব্যর্থ হয়েছি, কিন্তু আর তো আমি এই চোখকে বিশ্বাস করতে পারছি না। যা দেখছি এ তো স্বপ্ন নয়। আমি আর্তনাদ করে উঠলাম। দাস, কি ছাপছো তুমি? কি ছাপছো? টুলের উপরে দাস থরথর করে কেঁপে উঠল। একটা মৃত প্রাণী যেন নড়ে উঠেছে ইলেকট্রিক কারেন্টের ছোঁয়ায়। যেন এতক্ষণ সে ঘুমিয়ে টাইপ করে যাচ্ছিল, হঠাৎ জেগে উঠেছে। আমি আবার বললাম, দাস দাস, কি টাইপ করে যাচ্ছ তুমি? নিজের টাইপিংয়ের উপর চোখ বুলাতে বুলাতে দাসের 10 সেকেন্ড লাগলো না। তারপরই পেছনে লাথি দিয়ে টুলটাকে ফেলে দিয়ে উঠে দাঁড়ালো সে। হ্যাঁচকা টানে কাগজটাকে টেনে বার করে নিয়ে বিকৃত গলায় চিৎকার করে উঠে বলল, না না না, আমি না, আমি না, আমি না। আমি আরও কি বলতে যাচ্ছিলাম, দাস বলতে দিলে না। মিথ্যে কথা, মিথ্যে কথা, মিথ্যে কথা, আমি না, আমি নয়, আমি নয়। জান্তব গলায় আবার চিৎকার করে উঠল সে, আমি নয়, নয়, আমি নয়, আমি নয়। পর মুহূর্তে ছুটে ঘর দিয়ে বেরিয়ে গেল, নেমে গেল রাস্তায়। আমার বিহ্বলতা কাটতে প্রায় 1 মিনিট লাগলো। তারপর যখন সেই বৃষ্টির মধ্যেই পথে বেরিয়ে এলুম, তখন মাত্র 20 গজ দূরে একটা লোক চাপা পড়েছে বাসের তলায়। কাছে না গিয়েও আমি বুঝতে পারলাম সে দাস ছাড়া আর কেউ নয়। আর বৃষ্টিতে ভিজতে ভিজতে ও আতঙ্কে স্তব্ধ হয়ে আমি ভাবতে লাগলাম, তাকে নিজের হাতেই নিজে শাস্তি দিয়েছে সুলতা। এরপরে একটি মাত্র কাজ আছে আমার, কোনো পাবলিক টেলিফোনে গিয়ে পুলিশকে জানাতে হবে ব্যারাকপুর গ্যারেজে সেই কেবিন ট্রাঙ্কটার কথা। শুনছিলেন নারায়ণ গঙ্গোপাধ্যায় লেখা টাইপরাইটার। পরের দিন আরও একটি নতুন গল্প নিয়ে আমরা হাজির হব। ততদিন স্টে টিউনড। নমস্কার। অনলি সাসপেন্স।